আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলমগীর, আপনারা দেখছেন আলমগীর টেকনিক্যাল বাংলা। তো আপনারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন আপনার পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো তারপর লাইক দিবেন, লাইক দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করে গিয়ে অ্যাড টু কমেন্টে। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এমন একটি ভিডিও নিয়ে এসেছি যে কিভাবে আপনার নাম দিয়েই হয়ে যাবে রিংটোন। তো আপনি যে জিনিসটা বলে নিতে চান যে আমাকে এভাবে বলে ডাকুন বা এরকম রিংটোন হোক, সেইভাবে হবে। তো কিভাবে হবে চলুন শুরু করা যাক। তো আপনার বরাবরের মতোই আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে লিখবেন মাই মাই নেম রিংটোন অ্যাপ বা মাই নেম রিংটোন মেকার এই বলে সার্চ করলে আপনারা দেখবেন এভাবে অনেকগুলো অ্যাপ্লিকেশান চলে এসছে। তো আপনারা এই অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন এইটা, এই যে আমার ইনস্টল করা আছে, যেহেতু আমি এখানে ক্লিক করবেন, আপনারা ইনস্টল করবেন। তো আপনারা প্রথমেই চলে যাবেন, ওপেন করবেন। আমি ওপেন করছি। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলবে, টাপ টু স্টার্ট। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড আসবে, যেহেতু ফ্রি অ্যাপ্লিকেশান সেই জন্য অ্যাডগুলো কেটে দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মাই রিংটোন মেকার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যালাউ চাইছে, অ্যালাউ পারমিশন চাইছে, অ্যালাউ করে দেবেন। আবারও অ্যালাউ করে দেবেন, অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর আবারও আপনারা এখানে ক্লিক করবেন মাই নেম রিংটোন মেকার। তো আমি ক্লিক করার পর অ্যাডটা কেটে দিন। কেটে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাই নেম রিংটোন মেকার, আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা অন করে দেবেন, এনেবল করে দেবেন। এনেবল করার পর আপনারা একবার ব্যাক আসবেন। ব্যাক আসবার পর আবারও অ্যালাউ করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন, পারমিশন দিয়ে দেবেন। তো আপনারা অ্যাডটা কেটে দেবেন। তো তারপর আপনারা যেটা করবেন, প্রথমেই দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড আসলে অ্যাড করে দিন। তো আপনারা এইগুলো আপনারা এই যে দেখতে পাচ্ছেন অ্যাড ব্রেকস, আপনারা এখানে নান করে দেবেন, নিচেরটাতেও করে দেবেন। এখানে এখানে আপনারা এই যে এটাতে ক্লিক করে নান করে দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন্টার নেম। তো এখানে আমি ইউজ করছি, আমি বাংলায়, আপনি ইংরেজি চাইলে ইংরেজিতে বলাতে পারেন বা নাম করে রিংটোন করতে পারেন। বাংলা যেহেতু আমি একবার বাংলাতে করে দেখিয়ে দিচ্ছি, তো বাংলা আমি কিবোর্ড ব্যবহার করছি, আমি বলে দেবো। আলমগীর ভাই, আপনার ফোন এসেছে, রিসিভ করুন। দেখতে পাচ্ছেন আমার লেখা হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভলিউমটা আপনারা এখানে থাকতে পারে, সেটা আপনি ফুল করে নেবেন। তো আপনারা প্লে করে দেখে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্লে করে, প্লে করছি। প্রচুর অ্যাড আসছে, একটু লোড নেবে হালকা। আপনারা যেহেতু আমি স্ক্রিন রেকর্ড করছি সেই জন্য মনে হচ্ছে একটু হচ্ছে না। তো আমি সেভ করে নিচ্ছি ডাইরেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেভ লেখা আছে, তো সেভ করছি। সেভ করার পর আপনারা দেখতে পাবেন অ্যাডটা কেটে দেবেন। অ্যাডটা কাটার পর আপনারা দেখতে পাচ্ছেন সেট
এস রিংটোন রিংটোন সেট রিংটোন আপনারা ক্লিক করার পর আপনার দুটো অপশন চলে আসবে, সেট ইয়েস ডিফল্ট রিংটোন, আর এটা হচ্ছে অ্যাগেন টু কন্ট্যাক্ট। আপনারা সব সময়ের জন্য রিংটোন করতে পারেন উপরেরটা, সবাই যে কেউ ফোন করলে আপনার সেই একই রিংটোনটা বাজবে। আপনি যদি মনে করেন শুধু একটার জন্য, তো আপনারা নিচেরটা করবেন। আমি উপরেরটা ডিফল্ট রিংটোনটা করে দিলাম। তো আমি একবার চেক করে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে আপনারা বাংলা চাইলে বাংলা করতে পারেন, তো আপনার সেটিংস থেকেই করতে হবে। তো আমি একবার ইংরেজি করে দেখিয়ে দিচ্ছি, প্লে করছি, একবার প্লে করে দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা ভয়েসও চেঞ্জ করে নিতে পারেন, সেটা সেটিং প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন নিচে ভয়েস সেটিং ছিল। তো আপনারা প্রথমে সেভ করে নেবেন, তারপর সেভ করে নিয়ে আমি লিখেছি এখন আলমগীর রিসিভ দ্য কল। এবার আপনারা সেট রিংটোনে মারবেন। তো আপনারা ডিফল্ট রিংটোনের উপরেরটা মানে নেবেন, সেটের অ্যাজ ডিফল্ট রিংটোন ক্লিক করবেন। যেহেতু হয়ে গেছে, আমি একবার অন্য ফোন থেকে আমি কল করে দেখে নিচ্ছি। তো আপনারা রিংটোনটা সেট করার পর আপনারা চাইলে অ্যাপ্লিকেশনটা ডিলিট করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি একবার অন্য ফোন থেকে আমি কল করে দেখে নিচ্ছি। Helamber received the call. Your phone is ringing. Please answer the phone. দেখতে পাচ্ছেন আপনারা Helamber received the call. Your phone is ringing. Please answer the phone. দেখতে পাচ্ছেন এভাবে আপনি যেভাবে এভাবে আপনি সেট করে নিতে পারেন। তো আপনার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তো আপনারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করবেন। আজকের মতো